অতিরিক্ত মায়া মানে অতিরিক্ত যন্ত্রণা। এই শহরে শুধু ছেড়ে যাওয়ারই গল্প শুনেছি, কখনো ফিরে আসার গল্প শুনিনি। মানুষ তাকে আগলে ধরে বাঁচতে চায়, যার মধ্যে সে মানসিক শান্তি খুঁজে পায়। সবাই বলে ধরে রাখতে জানলে হারায় না, তবে আমি বলি থাকার ইচ্ছে না থাকলে কাউকে ধরেও রাখা যায় না। এই ধরনের ভিডিও যদি তোমাকে ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো।